প্রিয় দর্শক, ইংরেজি আরও একটি নতুন বছর শুরু হয়ে গেছে 2019 সাল। এবছরের এই প্রথম মাটির গানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ইভান। এনটিভির সাথে যারা আছেন তাদেরকে নিয়ে বেশ খানিকটা সময় আমাদের নিজেদের গান, নিজেদের সংস্কৃতির গান, আমাদের মাটির গান নিয়ে পার করব সরাসরি। আজ আমাদেরকে সরাসরি গান শোনাতে এসেছেন রুমা সরকার। তার সাথে কথা বলি। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, কেমন আছেন? আপনাকেও। আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে তৃতীয়বারের মতো এই অনুষ্ঠানে পেলাম, জি। কেমন লাগছে আবার এসে? আসলে একটা জায়গায় যখন বারবার ডাকা হয় অবশ্যই সেখানে ভালো লাগে, আর সবচাইতে বেশি ভালো লাগে যে আমাকে যে ডেকেছেন, আমি এত কৃতজ্ঞ যে এত গুণী গুণী মানুষের সামনে আমাকে এনেছেন, যাদের সামনে গান করা তো দূরের কথা, কথা বলার যোগ্যতাই আমার নেই, তারপরেও সুযোগ পেয়েছি। এজন্য এনটিভিকে অনেক অনেক ধন্যবাদ। আপনার গান শুনতে যেহেতু আমরা পছন্দ করি, দর্শকরা পছন্দ করেন, তাই বারবার এমন ডাকা। আর গানেরই কথা যেহেতু হচ্ছে, আমরা গান দিয়ে শুরু করি, আবার কথা বলবো। আজকে কোন গান দিয়ে শুরু করছেন? আসলে যে কোনো কাজ শুরু করার আগে আল্লাহ এবং আল্লাহ রসুল তাদেরকে তাদের নাম স্মরণ করে করতে হয়, তাই আমি একটি রাসুলের নাথ দিয়েই শুরু করতে চাই। চলুন। অসংখ্য ধন্যবাদ। আমি একটু জানতে চাই যে আপনার গান শুরু কবে থেকে? আসলে গান শুরু খুব ছোটবেলায়, হ্যাঁ, আমার বয়স যখন ৬ বছর তখন থেকে আমি এই গান জগতে আসি। পরে কি, মানে তখন থেকে তো ৬ বছর বয়সে খুব একটা বোঝার কথা না, কিন্তু পরে কি নিজেরই ভালো লেগে গেছে যে গানটাই আমি করব এরকম? হ্যাঁ, ছোটবেলাতে যেহেতু বাবা মা গান বাজনা পছন্দ করে, পছন্দ থেকে কিন্তু আরেকজনের ভালো লাগে, তো ভালো লাগা থেকে বাবা মাও দেখে আমার ইচ্ছা, তো সেই ইচ্ছা থেকে একজন গুরুর কাছে নিয়ে দিলেন, সেখান থেকে আস্তে আস্তে একটু একটু করে আমি গান শিখি। আমার মূলত আমার যেটা নিজে গান করি সেটা হলো পালা গান, গ্রামে অনেক জায়গায় হাটে মাঠে যেটা আমরা ভাটিয়ালি জারি, একদম আমাদের সংস্কৃতির বড় একটা অংশ যেটা এখন অবশ্য খুব একটা দেখা যায় কিনা, খুব কম, তাই না? আচ্ছা, আমরা একটা গান শুনি, তারপরে এই বিষয়ে আবার একটু কথা বলবো। এখন কোনটা শোনাচ্ছেন? এখন একটি গান, সেটা হলো একটা বন্ধুর জন্য। বন্ধু বলতে বন্ধু অনেক রকম হয়, তো মূলত স্রষ্টার জন্য যেটা ভক্তের আকুতি, সেই বিষয়ে একটি গান শুনি। বন্ধু পীড়িতের মরা শৈল, আমি বন্ধুর পীড়িতের মরা। কষ্টে লাগলে আগুন, উতলে উঠে পানি, বন্ধুর প্রেমে এমন হবে আগে তো না জানি, আমি আগে তো না জানি। भेजा कष्टे लागले आगुन जेमन उतले उठे पानी बंधुर प्रेमे एमन होबे आगे तो ना जानी आमी आगे तो ना जानी आमार बुकेर भीतर आमी बंधु पीड़िते मरा बंधुर छुआ पेले होई तो अंधकारे वालो आमार बंधु गेलो सबी गेलो देह होइलो कालो आमार देह होइलो कालो बंधुर छुआ पेले होई तो अंधकारे आलो आमार बंधु गेलो सबी गेलो देह होइलो कालो आमार देह होइलो आमार किछुई तो लागे ना भालो বন্ধু ফিরিতে মরা चलते गेले पाप चले ना मन बसे ना काजे एखन मानसे करे काना कानी आमी मरि लाजे सइलो आमी मरि लाजे चलते गेले चले ना मन बसे ना काजे मानसे करे काना कानी आमी मरि लाजे सइलो आमी मरि लाजे आमार खाई हल्लो ना लक्ष्य हमें बंधुर पीड़िते লম্বা নিঃশ্বাস নেওয়া দরকার। অসাধারণ, মানে অসাধারণ বললেও কম বলা হবে। আমি আপনার কাছে জানতে চাই, আপনি বলছিলেন যে আপনি মানুষের সামনে গ্রামে হাটে গঞ্জে সেসব জায়গায় যখন এই গানগুলো করেন তখন তো একটা ভিন্ন রকম ইনস্ট্রুমেন্টের সাথে করেন। আজকে যখন গাইছেন বা টেলিভিশন লাইভে যখন আসেন, কেমন লাগছে এভাবে পারফর্ম করতে? আসলে এভাবে প্রোগ্রাম বা গান করাটা আমার জন্য টাফ, কারণ আমরা তো বাউল শিল্পী, আমাদের সাথে ঢোল হারমোনিয়াম বাঁশি থাকে, ওগুলো দিয়ে আমরা গান করি। আর এভাবে গান করা আমার জন্য মানে একটা ভয়ানক ব্যাপার। কিন্তু তারপরে লাগছে কেমন আপনার? লাগছে ভালো, ভালো আমার কাছে লাগছে, কিন্তু যারা আমার সাথে বাজাচ্ছে তাদেরকে দেখে আমার ভয় লাগছে। কিন্তু আমাদের ভালো লাগছে। সে ভালো লাগা থেকে আরও একটি গানে চলে যেতে চাই। আচ্ছা, কোনটা শুনবো এখন? একটি গান করব। আসলে বন্ধুকে ভালোবাসলে বদনাম ছাড়া তো আর কিছু জুটে না, এই একটি গান বন্ধুকে নিয়ে। বন্ধু তরে ভালোবেসে হইল বদনাম, ভালোবেসে হইল বদনাম আমার, বন্ধু তরে ভালোবেসে হইল বদনাম। পীড়িত ছাড়া আগে আমি ছিলাম কত ভালা, দর্শনে করে পীড়িতি সোনার অঙ্গ কালা রে, সোনার অঙ্গ কালা। ছিলাম কত ভালা তোর সনে করে পিড়ি সোনার রঙ কালা রে সোনার রঙ কালা লোকে করে কানা গানি অসতি মন দিল ভুইলা রইলা সোনার দেহ পুইরা করলাম কয়লা কালা রে কয়লা কালা কার প্রেমে ভুইলা রইলা সোনার রঙ পুইরা করলা কয়লা কালা রে কয়লা কালা আমার তৃষ্ণা জ্বালা মরার আগে মরি ভালোবেসে হইল বদনাম আমার বন্ধু তরে ভালোবেসে হইল বদনাম। কত আশা ছিল মনে হইল না পুরো এখন শুধু আছে বাকি মন লিটনের মরণ তোমার লিটনের মরণ ছিল মনে হইল না এখন শুধু আছে বাকি লিটনের মরণ তোমার লিটনের মরণ মরিলে যদি আসে রে শ্যাম কইও আমি গোরস্থান মরিলে যদি আসে রে শ্যাম কইও আমি গোরস্থান বন্ধু তারে ভালোবেসে হইল বদনা আমার বন্ধু তারে ভালোবেসে হইল বদনা বন ফুলে মালা বন্ধু যতন করে রাখিলাম বন ফুলে মালা বন্ধু যতন করে রাখিলাম বন্ধু তরে ভালোবেসে হইল বদনা আমার বন্ধু তরে ভালোবেসে হইল বদনা আমার বন্ধু তরে ভালোবেসে হইল বদনাম। আমি বিশ্বাস করি বাংলাদেশের অসংখ্য মানুষের প্রিয় শিল্পীর তালিকায় আপনার নামটি আছে। এনটিভি তো চলছে মাটির গান, রুমা সরকার গাইছেন, আমি ইভান আছি উপস্থাপনায় আপনাদের সাথে। একটু একটা ছোট্ট উত্তর নিয়ে তারপর আবার গানে যাই। তখন আপনি বলছিলেন যে পালা গান খুব একটা হয় না, এখন কি মনে হয় কেন হয় না? এটা কি আয়োজনের অভাব, নাকি মানুষের আগ্রহের অভাব, না মানে সময়ের প্রতি আমরা একটু অভিযোগ করতে পারি, কি মনে হয়? আসলে এটা বলা মুশকিল, এজন্য যে গান হয় না এরকম না, হয়তো কিছু কিছু কারণবশত গানগুলো হয় না, কিন্তু মানুষ তো শুনতে চায় এখনো। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কি মানে একটু আন্তরিকতার অভাব বলতে পারি কিনা? অবশ্যই, একটু যদি যারা আয়োজন করেন তারা যদি আরেকটু উদ্যোগী হয়ে আয়োজন করতেন, বিশেষ করে গ্রামে গ্রামে বা একেবারে এই সময়ে যারা বড় হচ্ছে তাদের জন্য যদি আপনাদেরকে নিয়ে আরো যারা গাইছেন সেগুলো আয়োজন করা যেত, কারণ এই অনুষ্ঠানের মাধ্যমে সেরকম একটা আবেদনও থাকবে। আসলে আমরা বাংলাদেশের মানুষ, আর বাংলাদেশের মানুষ বাংলাদেশের যে ঐতিহ্যগুলো ওগুলো কিন্তু আমাদের ধরে রাখাটাই আমাদের উচিত। তবে আমাদের বাংলাদেশ, যেমন ভাটিয়ালি গান আগে ভালো ভালো যাত্রাপালা হতো, সেগুলো এখন হয় না, প্রায় দেখা যায় না। হ্যাঁ, গান আমরা করে থাকি কিন্তু খুব কম। এটা আমাদের আবেদন যাতে আমরা এই পরিবেশটা পাই, আমাদের মনের যে কথা, মনের যে ভাবগুলো সেগুলো গানের মধ্যে একটা বাউল প্রকাশ করে, একটা শিল্পী প্রকাশ করে। সেটা না করতে পারলে একটা শিল্পী কিন্তু আস্তে আস্তে তার মনের মধ্যে প্রতিবন্ধী হয়ে যায়। আচ্ছা, আমরা একটু গানের দিকে যাই না? হ্যাঁ, অবশ্যই। এখন কোন গানটা শুনবো? কোন পরাণে ভুইলা গেলি বন্ধু বিনো দিয়ারে আমার নিঠু দর দিয়া बुझे ना मो মনো দিলাম প্রাণ দিলাম রে ওরে তোমায় বিশ্বাস গো রিয়া রে আমার বন্ধু বিনো দিয়া রে আমার নিদর দিয়া চল কয় বুঝলাম আমি বিরিতি কো প্রিয়া মোফাত চল কয় বুঝলাম আমি বিরিতি কো প্রিয়া নিদয়া ওরে আমার জনম জায়গা দিয়া রে আমার বন্ধু বিনো দিয়া রে আমার মিঠু তর দিয়া কোন পরাণে রইলা ভুইলা শান্তি পেল গানটা শুনতে, এত ভালো লাগছিল। আপনি তো একেবারে মানুষের কাছে গিয়ে গান করেন, তো সেখানে যখন এই সময় এই প্রজন্মের যারা আছে স্কুলে বা কলেজে পড়ছে, ওরা যখন শোনে ওদের কাছ থেকে কীরকম প্রতিক্রিয়া পান, ওরা কতটা উপভোগ করে এই গানগুলি? আসলে একটা মনের মধ্যে যে আনন্দ পাওয়া যায় এটা তো আর বলে বোঝানো যায় না কাউকে। ছোট ছোট বাচ্চারা যখন গান শুনে ওরা এত আনন্দ পায়, তখন নিজেরও মনে চায় ওদের মধ্যে আমিও হারিয়ে যাই, কিন্তু তারপর ওদেরকে আনন্দ দিতে গিয়ে আমাকে আমার জায়গাটা ধরে রাখতে হয়। সেটাই পেশাদারিত্ব, সেটাই দায়িত্ব বটে। আমার দায়িত্ব হচ্ছে পরের গানের অনুরোধ করা, কোন গানটা শোনাবেন এখন? এখন যে গানটি করব এই গানটি একটু ব্যতিক্রম। সেটা হলো, সবাই তো আমরা নিজেকে ভালো রাখার জন্য আরেকজনকে দোষে থাকি, দোষ দিয়ে থাকি, হ্যাঁ, নিজে ভালো থাকার জন্য। কিন্তু এই গানটা একেবারেই ব্যতিক্রম। এই জন্য এই গানটা যে কবি লিখেছেন, সে কবি একেবারে নিজের উপরে দায়িত্ব রেখেছে যে আমি এ পৃথিবীতে সবচাইতে স্বার্থপর, এ পৃথিবীতে সবচাইতে একটি অভিশপ্ত মানুষ আমি চেষ্টা করব সেই গানটি করার জন্য। জি, শুনতে চাই। আমি এক স্বার্থপর, আমায় কেউ করে না আদর। আমি এক স্বার্থপর, আমায় কেউ করে না আদর। নিজের বুঝ ভালোই বুঝি, নিজের বুঝ ভালোই বুঝি, কারণে না খবর। আমি এক স্বার্থপর, আমায় কেউ করে না আদর। আমি এক স্বার্থপর, আমায় কেউ করে না আদর। নিজের বুঝ ভালোই বুঝি, নিজের বুঝ ভালোই বুঝি, কারণে না খবর। আমি এক স্বার্থপর, আমায় কেউ করে না আদর। আমি এক স্বার্থপর, আমায় কেউ করে না। পরের ধনে ধনী হবে মনে আশা শত, বাঁধব সুখের দালান কোটা জমিদারের মত। পরের ধনে ধনী সুখের দালান কোটা জমিদারের মতো। স্বার্থের আশায় ঘুরি পথে, স্বার্থের আশায় ঘুরি পথে, আমি এক যা যাব। আমি এক স্বার্থপর, আমায় কেউ করে না আদর। আমি এক স্বার্থপর, আমায় কেউ করে না। যখন যাচাই করি আমি কারো মন না বুঝে, অন্যের ভাবনা না ভাবি, হায় রে অন্যের ভাবনা না ভাবি, নিজের ভাবনা যখন যাচাই করি আমি কারো মন না বুঝে, তাদের কাছে আমি যেন, भाषा दिए है ना व्यक्त अंतरे जाब सबार प्राणे आसबे शांति सबार प्राणे आसबे शांति भाषा दिए है ना व्यक्त अंतरे जा बोले एक दिन मानिक देवान जाबे चले मानिक देवान जाबे चले नीचे बाड़ी घर आमी एक स्वार्थ आमाय केउ करे ना ভালো লাগছে আসলে শুনতে ভালো লাগছে আমার বিশ্বাস যে রাত বাড়ছে দর্শকরাও তারাও শুনতে পছন্দ করছেন ইভান আপনাদের সাথে আছি এবং আমাদের সাথে আজকে যে মানুষটি গান শোনাচ্ছেন রুমা সরকার আবারও ফিরে যাব তার কাছে শেষ ভাগে চলে এসেছি একটা গান দিয়ে শুরু করে দেই কোনটা শোনাচ্ছেন এখন এবার একটি বন্ধু বিচ্ছেদ গান চেষ্টা করব সেই গানটি করার জন্য পাষাণ বন্ধু রে ভুল কইরাছি তোরে ভালোবাসা पाषाण बंधु रे भूल कइराछि तोरे भालोबासिया आमी भूल कइराछि तोरे ভালোবাসিয়া মধুমাখা হাসি দিয়া বুকে ঝড় তুলিয়া মন কারিলি প্রথম মধুমাখা হাসি দিয়া বুকে ঝড় তুলিয়া ও তো প্রেমের টানে জীবন যৌবন দিলাম সপিয়া ভুল কইরাছি তোরে আমি ভুল কইরাছি তোরে ভালোবাসি। জানতাম যদি মুখের কথা ছিল বিষ মাখা রে বেঈমা করতাম না প্রেম এ জীবনে থাকিতাম একা এখন বুকের মাঝে চিতার জলে রইয়া तोरे भालोबासी আমি আসলে আমি একটা ভুল করতে চাই না, সেটা হচ্ছে আপনাকে ধন্যবাদটা দিতে চাই, মানে এটা না দিলে ভুল হয়ে যেত। অসাধারণ গায়কী। আর তাছাড়া এবছরে যেহেতু প্রথম অনুষ্ঠান, আমি একটু সবার সাথে কথাও বলে নিতে চাই একটু চট করে। আমি তার সম্পর্কে বলতে গেলে সবসময় একটা কথাই বলি, ভীষণ ভীষণ শ্রদ্ধা একজন মানুষ এবং আমার কাছে খুব তরুণ লাগে তাকে। মিলন দা তবলায়, প্যাডে আছেন মানিক ভাই, রানা ভাই বেস গিটার, লিড গিটার শামু ভাই, বাবু ভাই বাসি, সজীব ভাই কিবোর্ডে। আমরা শেষ গানটি শুনবো, একদম শেষ সময় চলে এসেছে। আপনার প্রতি শুভকামনা। আমি একটু দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি। প্রিয় দর্শক, শুরুতেই বলেছিলাম এবছরটি ভীষণ রকম ভালো আপনাদের যাক। বলি যে আমাদের জন্য, যাদেরকে টেলিভিশনের সামনে দেখছেন, এর বাইরেও এই অনুষ্ঠানের জন্য পেছনেও একটা বড় অংশের মানুষ আছেন, তাদের সবার জন্য প্রার্থনা করবেন আমরাও যেন ভালো থাকতে পারি, ভালো একটি বছর কাটাতে পারি। সেই প্রত্যাশায় মাটির গান নিয়ে সামনের সপ্তাহে ফিরবো। তবে শেষ গানটি শুনতে শুনতে আজকের মতন বিদায় নিচ্ছি। শেষ গানটি শুনবো। এ মিনতি করি আমি মিনতি মিনতি এ মিনতি করি আমি আমার একটি কথা রাখো আর না হয় হবে মিলন আরে নীরব থাকো আর না হয় হবে মিলন আরে নীরব থাকো মিনতি করি আমি করি আমি একটি কথা রাখো আরে না হয় হবে মিলন আরে নীরব থাকো আরে না হয় হবে নীরব থাকো কত নারা আসবে আরে যাবে তোমার আমার এ মধুর রাত আর কি কখন হবে আসবে আরে যাবে তোমার আমার এ মধুর রাত আর কি কখন হবে কি চাই আমার মনে বন্ধু কি চাই আমার মনে বন্ধু সেদিকে একটু দেখো আরে না হয় হবে মিলন আরে নীরব থাকো আরে না হয় হবে মিলন আরে নীরব থাকো प्रतिटुको रेखो।